নমস্কার বন্ধুরা, এসটি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কম মশলায় নিরামিষ ছোলার ডাল। আশা করি আপনাদের এই কম মশলায় নিরামিষ ছোলার ডাল রেসিপিটি দেখতে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। নিরামিষ ছোলার ডাল তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম ছোলার ডাল নিয়েছি। ডালটাকে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে ধুয়ে আমি প্রেসারে সেদ্ধ হতে দেবো। ডালটা কিছুক্ষণ সময় পর্যন্ত ফোটার পর ডালের ওপরে যে গ্যাজলাটা বার হয়েছে সেই গ্যাজলাটা আমি ফেলে দেবো ডালের ওপর থেকে। ডালের ওপরে গ্যাজলাটা তুলে নেওয়ার পর এবার আমি পরিমাণ মতন ডালের মধ্যে নুন দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে আমি ভালোভাবে ফুটতে দেবো। ডালটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা করে নেবো। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা রেডি করা হয়ে গেছে। এবার আমি এই পেস্টের মধ্যে 1 চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। পেস্টের মধ্যে হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতন জিরের গুঁড়ো। এবার একসাথে আমি মিক্স করে নেব। গ্যাসে আমি কড়া বসিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দেওয়ার পর 1 চামচ মতন আমি ঘি দিচ্ছি। সর্ষের তেল আর ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি আগে থেকে কুচিয়ে রাখা নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলের কুচিটা ঘিয়ের মধ্যে দেওয়ার পর হালকা নাড়াচাড়া আমি করে নিয়েছি। এবার আমি নারকেলের মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশ দেওয়ার পর আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। নারকেল কাজু কিশমিশটাকে তেল থেকে তুলে নেওয়ার পর আমি সেম তেলের মধ্যে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো দারচিনি, 4টে এলাচ, 4টে লবঙ্গ দিয়ে দিচ্ছি। গরম মশলাগুলো দেওয়ার পর আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি 1 চামচ মতন গোটা জিরে অ্যাড করছি। এবার আমি তেলের মধ্যে আগে থেকে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা তেলের মধ্যে দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার মধ্যে থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি মশলার মধ্যে আগে থেকে ছোলার ডাল সেদ্ধ করাটা দিয়ে দেবো। ডালটা দেওয়ার পর নাড়াচাড়া আমি করে নিয়েছি। এবার আমি ডালের মধ্যে আগে থেকে করে রাখা গরম জল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। ডালের মধ্যে আমি স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। আগে যেহেতু ডালের মধ্যে নুন দেওয়া ছিল সেই হিসাবে তোমরা একটু বুঝে শুনে নুনটা দেবে। আর মিষ্টির জন্য আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি।
ডালের মধ্যে নুন মিষ্টি দেওয়ার পর এবার আমি আগে থেকে ভেজে রাখা নারকোল, কিশমিশ আর কাজু দিয়ে দিচ্ছি। নারকোল, কাজু, কিশমিশ দেওয়ার পর ডালটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ডালের মধ্যে 2টো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ঘি। নিরামিষ ছোলার ডাল রেডি হয়ে গেছে। এবার আমি কড়ার থেকে নামিয়ে নেব।